كلام الله আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলটা কেমন মূল্যায়ন করেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়াকিয়া সংক্ষিপ্ত আকারে মুফাসসির ইকরাম আয়াতের সাথে এনেছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সম্পদ দান করেছেন, সন্তান দান করেছেন, সুন্দর স্ত্রী দান করেছেন, কোনো কিছুর অভাব নাই, স্বয়ং সম্পূর্ণ সব দিক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দান করেছেন। ইবলিসের কাছে ভালো লাগে না, ইবলিস আল্লাহকে বলে, আয় আল্লাহ, তোমার পয়গম্বর আইয়ুব, তুমি তাকে এত নিয়ামত দান করেছো, নিয়ামতের কারণে তোমার ইবাদত করে, তুমি যদি নিয়ামত না দিতা তোমার ইবাদত করতো না। আল্লাহ পাক বলে, তাই নাকি? আমার বান্দাকে তাহলে আমি পরীক্ষা করে দেখি। ইবলিস দেখ, আমার নিয়ামত পেয়ে কি আমায় আল্লাহর ইবাদত করে, নাকি নিয়ামত ছিনিয়ে নিলেও আমি আল্লাহর ইবাদত করে দেখ। আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা দিলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের মধ্যে আগুন লেগে গেল, ঘর পড়ে গেল, ছাদ ভেঙে নিচেই পড়ে গেল, ছাদের নিচেই সন্তান পড়েছে, স্ত্রী পড়েছে, সন্তানও শেষ হয়ে গেল, স্ত্রীও শেষ হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থ হয়ে পড়লেন, পোকামাকড় ধরেছে, দেহের এমন কোন জায়গা নাই পোকা নাই, দেহ থেকে দুর্গন্ধ বের হওয়া আরম্ভ করেছে, লোকজন সমাজ থেকে বের করে দিয়েছে। আইয়ুব পয়গম্বর এত কঠিন পরীক্ষার সম্মুখীন, শুধু জিহ্বাটা বাকি আছে, জিহ্বা ছাড়া আর কোন স্থানে ভালো নয়, সব জায়গায় ক্ষত বিক্ষত, পোকায় ধরে ফেলাইছি। আল্লাহর বান্দা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জিহ্বা নাড়ায়া নাড়ায়া আল্লাহ আল্লাহ জিকির করে, সুবহানাল্লাহ। আইয়ুব পয়গম্বর আল্লাহকে ভোলে নাই, সবর করে, ধৈর্য ধারণ করে, জিহ্বাটা শুধু ভালো আছে, আর কিছুই ভালো নয়। এমন সময় আইয়ুব পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার দেহের সব শেষ হয়ে গেছে, আফসোস নাই, আমার স্ত্রী চলে গেছে, সন্তান চলে গেছে, আমার বাগান ধ্বংস হয়ে গেছে, আমি আইয়ুবের কোনো আফসোস নাই। তবে রে মালিক, আমার জিহ্বাটা এখনো ভালো আছে, তোমার কাছে আবদার, আমার জিহ্বাটাকে তুমি নষ্ট করিও না। আমার জিহ্বাটাও যদি পোকায় খেয়ে ফেলাই, আমি আইয়ুব কেমনে তুমি মালিককে ডাক দিব? আয় আল্লাহ, তোমার জিকির করার জন্য আমার জিহ্বাটাকে তুমি সুন্দর রাখো। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এই ইবলিস তাকায় দেখ, আমার আইয়ুবের সব ধ্বংস করে দিলাম, তারপরেও আমার আইয়ুব আমি আল্লাহকে ভোলে না, আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহর কাছে জিহ্বাটা ভালো রাখার দোয়া করে। আমি আল্লাহ পাক আইয়ুবের আর আইয়ুব পয়গম্বরের এই আমলটাকে বড় পছন্দ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আইয়ুব পয়গম্বর পরীক্ষাতে কামিয়াবি হয়ে গেল। এই পরীক্ষার ফলাফল কি দাঁড়ালো? আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা নিয়ামত দান করলেন। একটা নিয়ামত হলো কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ পাক হযরত আইয়ুব পয়গম্বরের প্রশংসা করলেন, সুবহানাল্লাহ। ইন্না ওয়াজাদনাহু সাবিরা নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। আল্লাহ পাক প্রশংসা করেন আইয়ুব পয়গম্বরের, ইন্না ওয়াজাদনাহু সাবিরা। আল্লাহ পাক বলে, আমি তাকে সাবির পাইলাম, ধৈর্য ধারণকারী পাইলাম। নিমাল আব্দু, আইয়ুব পয়গম্বর কতই না সুন্দর বান্দা। ইন্নাহু আওয়াব, আইয়ুব পয়গম্বর আমি আল্লাহর অভিমুখী হয়ে আছে। আল্লাহ পাক এমন প্রশংসা করলেন, এই প্রশংসার আয়াতটা কোরআন হাকিমের মধ্যে উল্লেখ হয়ে গেল। হাসরের ময়দানে জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত হবে, এই তেলাওয়াতের মধ্যে আইয়ুব পয়গম্বরের প্রশংসা হবে, ঠিক কি না? এটা হলো একটা নিয়ামত। দুই
নম্বর নিয়ামত আল্লাহ পাক দিলেন, হে আইয়ুব আমি আল্লাহর উপর সবর করেছো, ধৈর্য ধারণ করেছো। আমি আল্লাহকে দুঃখের সময় তুমি বলো নাই। আমি আল্লাহ আগে যেই নিয়ামত দান করেছিলাম আবার আমি তোমাকে সেই নিয়ামত দান করলাম। সুবহানাল্লাহ। ওয়াহাবনা লাহু আহলাহু ওয়া মিথলাহুম মা'হুম রাহমাতাম মিন্না ওয়া যিকরা লিউলিল আলবাব। আল্লাহ পাক কোরআনে জানায় দিলেন, ওয়াহাবনা লাহু আহলাহু ওয়া মিথলাহুম মা'হুম রাহমাতাম মিন্না। আমি আইয়ুব পয়গম্বরকে তার সন্তান সন্ততি আহাল পরিবার বর্গ দান করলাম। অমিতলাহুম মাহুম রাহমাতাম মিন্না, আমি আমার অপক্ষ থেকে অনুগ্রহে আরো তাদের সাথে বৃদ্ধি করে দিলাম, আরো নিয়ামত দান করলাম। আল্লাহ পাক বলে লাযিকরা লিউলিল আলবাব, এই নিয়ামত পয়গম্বর আইয়ুবকে দান করলাম। এটা জ্ঞানীরা শুনে শুনে উপদেশ গ্রহণ করবে। এটা জ্ঞানী লোকদের জন্য উপদেশ, শিক্ষণীয় জ্ঞানী বান্দাদেরও সামনে পরীক্ষা আসবে, পরীক্ষাতে সবর করবে, ধৈর্য ধারণ করবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব পয়গম্বরের মতো নিয়ামত দান করব। সুবহানাল্লাহ। আইয়ুব পয়গম্বর কষ্ট করেছেন, আল্লাহ পাক কষ্টের ফল দান করেছেন, কষ্টকে একেবারে ফেলাই দেন নাই। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী লা উযীউ আমালা আমিলিন মিনকুম মিন যাকারিন আও উনসা, পুরুষ হোক আর নারী হোক, যেই হোক না কেন কারো আমলকে আমি আল্লাহ পাক বিনষ্ট করি না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে প্রতিদান দান করে, সবার আমলের ফলাফল দান করে, কারো আমল নষ্ট হওয়ার নয়। আমি আল্লাহ পাক প্রত্যেকের আমলকে মূল্যায়ন করে, চাই সেটা ক্ষুদ্র হোক অথবা বড় হোক, আমি আল্লাহ পাক অবশ্যই তার ফলাফল দান করব। সুবহানাল্লাহ।